আসসালামু আলাইকুম সকলে শান্তি বর্ষিত হোক। আমি মোহাম্মদ শাফিউল বাসর কাজ করছি বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট নিয়ে। মোবাইলের শর্ট একটি গুরুত্বপূর্ণ সমস্যা। মোবাইলে যখন শর্ট হয়, যারা শর্টটা ভালো করে নির্ণয় করতে পারে তারা খুব সুন্দরভাবে সমাধানটি করতে পারে, আর যারা শর্ট নির্ণয় করতে পারে না তারা এক জায়গার সমস্যা তিন জায়গায় নিয়ে যায়। আসলে শর্ট এমন একটা প্রবলেম, যখন কেউ সঠিকভাবে সমাধান করতে পারবে না এটা, তখন এটার দ্বারা সমস্যা বাড়বে, বাড়তে বাড়তে এক বা একাধিক জায়গায় এটা যাবে। এমনও অবস্থা হয় যে শর্ট যদি ভালোভাবে প্রপার বিয়ে করা না যায়, সেক্ষেত্রে সিপিইউ পর্যন্ত ড্যামেজ হয়ে যেতে পারে এই শর্টের স্পাকে। কাজেই শর্ট একটি গুরুত্বপূর্ণ বিষয়। শর্ট নিয়ে আশা করি প্রত্যেকেই যার যার অবস্থান থেকে অ্যালার্ট হবেন। তো আজকে আমরা ক্লাস করাবো শর্ট নিয়ে। এই শর্টের খুঁটিনাটি বিষয় নিয়ে ফুল শর্ট, হাফ শর্ট, ইনপুট শর্ট, আউটপুট শর্ট, এই বিভিন্ন শর্টের বিস্তারিত বিষয় নিয়ে আজকে আমরা ক্লাস করব। তো আমাদের সাথে আজকে থাকবেন। চলুন তাহলে আমরা শুরু করব আজকের শর্টের ক্লাস। আমরা ছিলাম কোথায়? শর্টের বিষয় নিয়ে, তাই তো? তো মোবাইল শর্ট কেন হয় এটা কয়েকটা উপসংহার আমরা নিয়েছি। হ্যাঁ, দেখি ডিসকাশন করতো কী কী শর্ট, কী কী কারণে শর্ট হতে পারে। ওভার ভোল্টেজ একটা করে, তুমি বলছো কি ওভার ভোল্টেজ? হ্যাঁ তুমি বলো। ওয়াটার ড্যামেজ থেকে, হ্যাঁ পানিতে পড়া মোবাইল, যে সমস্ত মোবাইলগুলো পানিতে পড়বে সবাইকে আমরা সাজেস্ট করব যে মোবাইল পানিতে পড়ার যত দ্রুত সম্ভব এই মোবাইলটাকে পানিতে পড়ার পরে এসে সার্ভিসিংটা করানোর জন্য। অনেকে কী করে, মোবাইলটা পানিতে পড়ার পর ইউজ করে, চলতেছে তো অসুবিধা নাই, যখনই দুই একদিন পরে এটার সমস্যা মেজর গিয়ে দাঁড়ায় তখনই এসে এরপরে সে সার্ভিসিং করার জন্য। দুঃখজনক হলেও সত্য, তখন আমরা দেখি যে মোবাইলের ওই বোর্ডের বিভিন্ন লেয়ারগুলো নষ্ট হয়ে যায়। পানি মোবাইলের জন্য একটা বিষ খেলে যেমন মানুষ মারা যাবে, মোবাইলের মধ্যে পানি প্রবেশ করলে মোবাইল কী হবে? ডেড হয়ে যাবে। কারণ হচ্ছে যে এই পানি গাছের ডালপালা খায় না, পানি কী খায়? গাছের শেকড়, মানে ওখান থেকে গাছের গোড়াসহ তুলে ফেলবে সে। তো মোবাইলের পার্টস নষ্ট করে সে ক্ষান্ত হবে না, পার্টস নষ্ট করে পার্টসের যে গোড়াটা আছে সে গোড়ার লেয়ারটা পর্যন্ত সে খেয়ে ফেলবে। ফলে হয় কি, অনেক ক্ষেত্রেই এই পানিতে পড়ার পরে মোবাইলের মাদারবোর্ডের লেয়ারগুলো উঠে যায়, মাদারবোর্ডের কালার উঠে যায়, পাঙ্গাস পড়ে যায়, শর্ট হয়ে যায়। পানি নিজে একটা শর্ট। আসলে পানি যখন এক জায়গায় জমে থাকবে, এই পানিটার সময় বিবর্তনে এটা এক সময় পাঙ্গাস হয়ে যাবে। পাঙ্গাস মানে হচ্ছে গ্রাউন্ড। যে জায়গাগুলোতে পাঙ্গাস হবে ওই জায়গাটা আস্তে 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 সে বাইরের পুরো জায়গাটাকে নিয়ে একসাথে কী করবে? জটলা করে শর্ট করে ফেলবে। সো পানিতে পড়ার পর প্রচণ্ড পরিমাণ মোবাইল শর্ট হচ্ছে। আমরা যা পাই, আমরা প্রতি মাসে কমপক্ষে 20-30টা ফোন এমন পাই যারা পানিতে পড়েছে, আজকে কালকে পরশুদিন এরপর নিয়ে আসছে ফোনগুলা। তো বলছে পানিতে পড়া ফোনটা তো চলতেছে পানিতে পড়ার পরে। তো দেখুন, পানিতে পড়ার পর ফোনটা চলবে, এই ফোনটা ভিতরে যাবে, ভোল্টেজের ওখানে যাবে, পানির পাঙ্গাস পড়বে, স্পার্ক করবে, লুজ কানেকশন করবে, তারপরে গিয়েই তো নষ্ট হবে নাকি? ধরুন আমরা এখন এই হাত দিয়ে একটা ঘুষি দিলাম একটা দেওয়ালে কী করে টাচ করলাম, দেওয়ালে এভাবে করে একটা ঘুষি দিলাম, আমরা কি মুহূর্তে ব্যথা পাবো? আমাদের চামড়ায় যেই বোধ শক্তি আছে সেটা এই ব্যথাটা অনুভব করতে বা পাইতে একটু সময় লাগবে, অ্যারাউন্ড আধা ঘন্টা, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট সময় লাগবে। এরপরে যখন ও ব্যথাটা অনুভব হবে তখন অবস্থা খুব খারাপ হয়ে যাবে, তখন আর হাত রাখার মতো পজিশন থাকবে না। কিন্তু এই ব্যথাটা পেতে বা অনুভূতি একটু সময় লেগে যাবে। মোবাইলের সেম, একটা মোবাইলে পানি প্রবেশ করার পর সে পানিটা ওখানে গিয়েছে, যারা বিভিন্ন জায়গায় পাঙ্গাসগুলো জমেছে এবং পাঙ্গাসটা আস্তে আস্তে লেয়ারটা খেয়েছে, এটা হয়তো সময় লাগবে। তো এই মোবাইলগুলো পানিতে পড়ার পরে যত দ্রুত সম্ভব এটা কী হতে হবে? সার্ভিসিং করাতে হবে, এবং যত তাড়াতাড়ি পসিবল হয় আর কি। হ্যাঁ, সাডেনলি দূরে থাকলে কিছু করার নাই, কিন্তু যদি কাছে থাকে তাহলে এক্ষেত্রে অবশ্যই এটাকে সার্ভিসিং করাতে হবে, একটা বিষয়। তো যখন পানিতে পড়া মোবাইলগুলো নিয়ে আসে, আমরা সবার আগে পাই শর্ট হয়ে যায় পানিতে পড়া মোবাইল। 1 নম্বরে শর্ট হয়ে যায়। 2 নম্বরে লাইট ডিপার্টমেন্ট নষ্ট করে ফেলে। লাইটের যে মোবাইলে যে লাইটের আইসি আছে, লাইটের ডিসপ্লে কানেক্টর আছে, ডিসপ্লে কানেক্টর থেকে যে লাইট সেকশনটা আছে এই লাইট সেকশনটাকে নষ্ট করে। কেন? লাইটের অ্যানোডে পজিটিভটা একটা হাই ভোল্টেজ থাকে, এই কারণে নষ্ট হয়। নাম্বার 2, অনেকেই যখন ফোনটা অন হয় না তখন সেগুলো চার্জে লাগায়। একটু এমনি পানিতে পড়া মোবাইল এর মধ্যে কী লাগায়? চার্জে লাগায়। সে আরও স্পার্ক করার কারণে সে আরও শর্টটাকে আরও বিস্তার লাভ করে ওখানে। এইভাবে অনেকগুলো শর্টের প্রবলেম বাড়তে থাকে। তো ইনপুট শর্ট আমরা প্রথমে ডিসকাশন করবো ইনপুট এবং ফুল শর্ট নিয়ে। ফুল শর্ট বোঝাচ্ছে কি, আমাদের পাওয়ার সাপ্লাই যদি 5 অ্যাম্পিয়ারের হয়, পাওয়ার সাপ্লাই যদি 3 অ্যাম্পিয়ারের হয়, তাহলে সম্পূর্ণ অ্যাম্পিয়ারটা একসাথে কনজিউম করে ফেলবে। যখন আমরা লাগাবো কেবলে পজিটিভ কানেকশন যখন লাগানোর পরে কী হবে? ফুল অ্যাম্পিয়ারটা নিয়ে ফেলবে। এক পাশে
আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। এক পাশে ভোল্টেজের মিটার থাকবে, এক পাশে কি থাকবে কারেন্টের বা অ্যাম্পিয়ারের মিটার। ওই অ্যাম্পিয়ারের মিটারটায় সে পুরো নেওয়া লোড পর্যন্ত হচ্ছে 500 পর্যন্ত। কত? 500 রিডিং দেখাবে, 1 2 3 করে কত উঠবে? 500 উঠবে। যখন মোবাইলটা লাগাবো আমরা, লাগাওয়ার সাথে সাথে সেই পাশে 500 নিয়ে নেবে, 490 80 এরকম নিয়ে নেবে। তার মানে কি সেটা ফুল শর্ট। তোমার ভিডিওতে দেখছো না এরকম? আমার ভিডিও দেখতে বলে এই কারণে, যে চ্যানেল থেকে শর্টের ভিডিওটা দেখতে বলে এই কারণে, ওখান থেকে অনেকগুলো ক্লু আমরা ওখান থেকে পেয়ে যাবো। যারা দেখেছো তারা ক্লুগুলো সহজে পেয়েছো, যারা পাওয়ারে তার কাছে ঝাপসা ঝাপসা মনে হচ্ছে। আচ্ছা, নো প্রবলেম, পরবর্তীগুলো দেখে নিবা। ওকে, তো যখনই ইনপুটে আমাদের শর্টটা ঢুকবে তখন কী হবে? ওই যে অটো বাম পাশে কী হবে? অ্যাম্পিয়ার উঠে যাবে। ঠিক আছে, মাথায় রাখবে এই অ্যাম্পিয়ার যখন উঠবে তখন গরম হবে। কী হবে? কোথাও না কোথাও গরম হবে। কোথাও হতে পারে যে অতিরিক্ত গরম হতে পারে, কোথাও হতে পারে যে লাগানোর সাথে আগুন ধরে যেতে পারে সেই কম্পোনেন্টটা, যে কম্পোনেন্টটা শর্ট। কোথাও হতে পারে যে ধোঁয়া উঠে যেতে পারে ওই কম্পোনেন্ট থেকে বা ওই আইসি থেকে, এরকম হতে পারে। তা আমরা প্রথমে কী করবো? এটা লাগাবো বা ধরবো। ধরার পরে খেয়াল করবো যে কোন জায়গায় গরম হচ্ছে। কী হচ্ছে? গরম হচ্ছে, গরম হচ্ছে, গরম হচ্ছে। এটা দেখার পরে মোবাইলটা খুলে ফেলবো। 4.2 অবশ্যই দিতে পারি আমরা। কী করবো? যখনই মনে হবে, ধর আমি এই বোর্ডটা ধরলাম, নোট 5 এটা, আমি ব্যাটারিটা লাগাই এখানে ধরলাম, এভাবে করে জাস্ট এভাবে করে ধরো বোর্ডটা ধরলাম। ধরবার মনে হলো যে আমার এদিক দিয়ে গরম হচ্ছে। কোথায়? এদিক দিয়ে গরম হচ্ছে। আমি বোর্ডটা আস্তে করে ছাড়বো। কী আছে এদিকে? এটি পাওয়ার আইসি আছে এদিকে। ওকে, পাওয়ার আইসি আসলে বিভিন্ন কম্পোনেন্ট হতে পারে। এখন এই শর্টটা পাওয়ার আইসি হতে পারে, কম্পোনেন্টও হতে পারে, পারে কি না? কিন্তু আমি বুঝতেছি এটা কোনটা হচ্ছে এখানে। স্পেসিফিক এতগুলো কম্পোনেন্টের মধ্যে কোনটা শর্ট হবে আমার সেটা বোঝা আসলে একটু দুষ্কর। কী করতে হবে? এই জায়গাটা আমি রজন দিয়ে গোলা করবো। কী দিয়ে? রজন দিয়ে। ফ্যানটা বন্ধ করে দিয়ে রজন দিয়ে যখন আয়রন ঢুকাবো, ঢুকাই আমি এখানে হালকা করে দিব, আস্তে আস্তে কী হবে? গোলা হয়ে যাবে, গোলা কালার হয়ে যাবে, একদম গোলা হয়ে যাওয়ার সাদা সাদা গোলা হয়ে যাওয়ার পরে আবার ব্যাটারিটা লাগাবো এখানে আমরা। তো মাথায় রাখবা, এখানে লাগানোর সময় অবশ্যই শুধুমাত্র পজিটিভ এবং নেগেটিভের তার দুটো লাগাইতে হবে। আমরা যে মেকানিকের যে কেবল ইউজ করি, ফিল্টার কেবল যেটা ইউজ করি, ওই কেবল লাগানো যাবে না। ওই কেবল দিয়ে কখনোই শর্ট নির্ণয় করা যাবে না, বরঞ্চ কেবলটা নষ্ট হয়ে যাবে। তা কী করতে হবে? সাদা এবং কালো দুটো সিঙ্গেল তার এখানে ক্লিপ করতে হবে। ওকে, এবার আমরা লাগাবো। লাগানোর পর যেহেতু রজন দিয়ে ঘোলা করা আছে, এখন কোন জায়গাটা গরম হচ্ছে সবার আগে বোঝা যাবে। ওকে, এবার আমরা দেখলাম কি আইসিটা গরম হয়ে যাচ্ছে। কি দেখলাম? আইসি গরম হলে প্রবলেম একরকম। আর যদি দেখা যাচ্ছে না আইসি না, কোনো একটা ক্যাপাসিটর সবার আগে গরম হয়ে গেছে, ক্যাপাসিটর, ডায়োড, এগুলো আগে গরম হয়ে গেছে, রেজিস্টার নয়, ক্যাপাসিটর ডায়োড, দুটোই শর্টের কারণে গরম হবে। তাহলে ক্যাপাসিটর আর কি ডায়োড গরম হয়ে গেছে, এখান থেকে আমাদের ঘোলাটা চলে গেছে। তার মানে কি ওই ক্যাপাসিটরটাই দায়ী। কিচ্ছু করতে হবে, জাস্ট ওই ক্যাপাসিটর রিমুভ করে দেবে। হ্যাঁ, গোলাটা ক্লিন হয়ে যাবে জায়গাটা থেকে। আবার পুরোটা গোলা করছি না আমরা, জাস্ট ওই ক্যাপাসিটরটা উপর থেকে কী হবে? ওইটা সবার আগে গলে যাবে। এটা ফুল শর্ট। হ্যাঁ, ফুল শর্টে বেলা হয় এটা। পরে আসতেছে হাফ শর্টে আমরা। রেজিস্টারে শর্ট হয়, রেজিস্টার কখনো শর্ট হয় না। রেজিস্টার তার নিজস্ব মান নষ্ট করে, মান হারিয়ে যাবে। সে কখনো বোর্ড শর্ট করে ফেলবে না, তার মান হারিয়ে যাবে। একটা 1K রেজিস্টার লাগিয়েছে, কোনো কারণে সে স্পার্ক করেছে বা এটা লাইন নষ্ট হয়ে গেছে, সে 1K থেকে 0 মানটা কমে যাবে। 1K থেকে সে 200 300 100 এরকম দেখাবে, মান কমে যাবে। কিন্তু রেজিস্টার দ্বারা কখনো ফুল শর্ট হাফ শর্ট হবে না। ওকে, তো কী করে বুঝলাম আমরা যে কম্পোনেন্ট বা ক্যাপাসিটরটা যদি গরম হয় এখান থেকে, তাহলে কি সেই ক্যাপাসিটরটা বা ডায়োডটাই শর্ট, জাস্ট ওটাকে আমরা রিমুভ করে দিলে আমাদের শর্ট চলে যাবে। কী করলো? ওটা রিমুভ করলে শর্টটা চলে যাবে। তবে যদি আইসি গরম হয় তাহলে একটু চিন্তার বিষয় আছে। আইসিতে গরম হলে আইসি তুলে ফেলবো, বিষয়টা এমন নয়। কারণ আইসি একটা সার্বজনীন জিনিস। কেমন সার্বজনীন জিনিস? আবার ধরে নিলাম এটা একটা আইসি, এটা আমাদের পিএমআই আইসি। এই পিএমআই আইসি থেকে এখান থেকে ঢুকছে 3.0, এখানে ঢুকছে 4.1, এখানে ঢুকছে 3.5, এখানে ঢুকছে 2.8। এভাবে করে কিন্তু অনেকগুলো ভোল্টেজ কোথায় ঢুকছে? আইসিতে। এখন এখানে যদি কোনো একটা ভোল্টেজ যদি মিসিং হয় বা শর্ট হয়, তাহলে কী হবে? আইসি গরম হয়ে যাবে। তাহলে কি আইসি শর্ট? আইসি শর্ট একমাত্র পানিতে পড়া হলে। ওভার শর্ট খাইলে আইসি গরম শর্ট হয়, আর পানিতে পড়লে অনেক ক্ষেত্রে আইসি নষ্ট হয়ে যায়। তবে
টুকটাক শর্টের কারণে হলে খুব একটা আইসি নষ্ট হয় না। এটা তো একটা করণীয় আছে। করণীয় কি, এই আইসির পাশে যদি এটা 4.2 এর ভ্যালু হয় তাহলে আইসির পাশে 4.1 যুক্ত একটি বিপিএস কয়েল থাকবে। কি থাকবে? আমরা পড়েছিলাম বিপিএস এর সম্বন্ধে, বিপিএস বোল্ট, এই বিপিএস কয়েল থাকবে। কি থাকবে? বিপিএস কয়েলের দুটো মাথা থাকবে, এরকম দুইটা মাথা। এই দুইটা মাথার কারণ সংযোগই আসছে পাওয়ার আইসি থেকে। দুটো পাওয়ার আইসি গেছে, কিন্তু একটা পাওয়ার আইসি এখানে সংযুক্ত হয়েছে, আর একটা পাওয়ার আইসি থেকে এখান থেকে গিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন আইসিতে বিভিন্ন সেকশনে এখানে কি করেছে, লাইনটা এসে ডেলিভারি করেছে। কি করেছে? লাইনটা এসে ডেলিভারি করেছে। বিষয়টা বোঝা গেল? বোঝা গেল? একটু বুঝছি তোমরা। এবার কি করবো, আমরা বিপিএস কয়েলটা উঠে ফেলবো। উঠানোর পরে দেখবো যে এদিকে এটার পজিটিভ, এদিকে পজিটিভ, দুটো কানেকশন। এবার দেখবো যে কোন মাথাটায় শর্ট দেখাচ্ছে। মাথা রাখবে, কখনোই দুই মাথা শর্ট দেখাবে না। এক মাথা লাইনার হিসাবে শো করবে, আরেক মাথা কি থাকবে? আরেক মাথা শর্ট দেখাবে। কি দেখাবে? আরেক মাথা। যেই মাথা শর্ট থাকবে সেই মাথায় আমরা ভোল্টেজ দিয়ে পরবর্তী স্পার্ক করবো। যেই মাথায় শর্ট থাকবে সেই মাথাটায় পরবর্তীতে আমরা কি করবো? ভোল্টেজ দিয়ে স্পার্ক করব। কত ভোল্ট দিব সেক্ষেত্রে স্পার্ক করার জন্য? মিনিমাম হচ্ছে 1.5 ভোল্ট। এখানে আসলে উপরে উঠবো আমরা। 1.5 ভোল্টে কোনো কিছু গরম হচ্ছে না। 2.0, 2.5, আড়াই পয়েন্ট, 3 পয়েন্ট, 3.5 পয়েন্ট, সর্বোচ্চ আমরা ওখানে 4.1 পর্যন্ত বা 4.02 পর্যন্ত যেতে পারবো। এর উপর যেতে পারবো না, এর মধ্যে গেলেই সেট অন্য জায়গায় মেরে খেয়ে যেতে পারে। যখন আমরা এখানে স্পার্ক করবো, স্পার্কটা করার সাথে সাথে খেয়াল রাখবো যে বোর্ডের অন্য কোথাও গরম হচ্ছে। কারণ যেহেতু বিশেষ করে বিপিএস লাইন শর্ট হয়, এটা যেটা বিভিন্ন জায়গায় লাইনে ডেলিভারি হয়েছে, একটা লাইন বিপিএস থেকে বের হয় যেটা বিভিন্ন জায়গায় যেটা ডেলিভারি হয়েছে, এটাই শর্ট হয়। এটা শর্ট হয় মানে কি, যে ধরো তোমার নেটওয়ার্কের পিএ, এটা নেটওয়ার্কের পিএ, পিএর এখানে একটা ক্যাপাসিটর আছে, তাই না? এই ক্যাপাসিটর শর্ট, এই ক্যাপাসিটর শর্ট, তাহলে কি এই বিপিএস করে শর্ট দেখাবে। যখন আমি এখানে স্পার্কটা করবো তখন সে গরম হবে, কি এই ক্যাপাসিটরটা গরম হয়ে যাবে। বা নেটওয়ার্কের পিএটা শর্ট, তাহলে কী হবে? পিএটা গরম হয়ে যাবে। পিএটা রিমুভ করলে শর্ট চলে যাবে। আবার আমরা বিপিএস কয়েলটা বসাই দিব, বসাই দিয়ে যে পিএটা তো সেই পিএটা লাগাই দিব আমরা, বা যে কম্পাউন্ডার করছি সেই কম্পাউন্ডারটা লাগিয়ে দিব, আমাদের ফুল শর্টটি চলে যাবে। তাহলে আমরা ফুল শর্টের জন্য কয়টা মাধ্যম দেখালাম? 3টে মাধ্যম দেখিয়েছি। প্রথমটা 1 নম্বরে যখন তুমি ব্যাটারিটা লাগাবা তখন যদি কোনো লিকেজ বা রোডের শর্ট, রোড ব্যাপে শর্ট থাকে, তাহলে ওই মুহূর্তে সেটা কী হবে? ডিসকানেক্ট হয়ে যাবে শর্টের চোটে। যদি ওখানে কোনো কম্পোনেন্ট আধা পোড়া হয়ে থাকে তখন এই স্পার্কের কম্পোনেন্টটা পুড়ে যাবে, দুটো ডিসকানেক্ট হয়ে গেছে। 3 নম্বর যদি এটা না হয় তাহলে সেক্ষেত্রে কী হবে? আইসি গরম হবে। আইসি গরম হলে তখন আমরা কি বিপিএস কয়েলে যাবো। এর আগে আমাদের বিপিএস কয়েল যেতে হবে না। আর এই শর্টগুলো রিপেয়ার করার জন্য একটা মাস্টার ক্লু আছে। মাস্টার ক্লু কি? স্যামসাং একটা ব্যাটারি নিবা, স্যামসাংয়ের ব্যাটারি নিয়ে উপরে সার্কিট যেটা থাকে সার্কিটটাকে ফেলে দিবা। ফেলে দিয়ে নিচে যে লিকুইড যেই কী বলে তোমার এই যে 3000 4000 এমএসের যে লিকুইডটা থাকে, লিথিয়ামটা থাকে, শুধু লিথিয়ামটা রাখবা। যেমন এটা এই এটা এই সার্কিটটা ফেলে দিবা। ফেলে দিয়ে না, বেল্ট দিয়ে একটু হাতে ফেলতে পারবা। ফেলে দিয়ে এখানে দুটো পজিটিভ নেগেটিভ আছে, লিথিয়ামটা কি আছে? দুটো পজিটিভ নেগেটিভ আছে। এই লিথিয়াম পজিটিভ নেগেটিভটা দিয়ে লিথিয়ামের পজিটিভটা দিয়ে পজিটিভ স্পার্ক করবা। একদম সাধারণত যে কম্পোনেন্টটা শর্ট আছে কম্পোনেন্ট ওখানে পুড়ে যাবে, পুরো ধোঁয়া বেরিয়ে যাবে। এরপর শর্ট ক্লিয়ার আছে, তুমি শর্ট ক্লিয়ার দিয়ে করতে পারবা। তো আমরা শর্ট দিয়ে ক্লাস করছিলাম, এই যে আমরা শর্ট দিয়ে ডিসকাশন করছিলাম। শর্ট নিয়ে আরও বিস্তারিত বিষয় আছে, ভিডিও করতে গেলে আসলে অনেক বড় হয়ে যাবে। সেই জন্য আমরা একটা বোর্ডের এখানে একটা ইউজ বোর্ডে একটা বাজার নিয়ে বসেছি। এখানে অনেকগুলো বোর্ড অলরেডি এখানে যে আমাদের এখানে অনেকগুলো বোর্ড এখানে আছে, 80% সব ব্র্যান্ডের বোর্ড সব এখানে, এমআই, ভিভো, হুয়াই, অপ্পো, এই বোর্ডগুলো। তো বিশেষ করে ব্র্যান্ডের ফোনগুলোতে শর্টগুলো বেশি হয়, এমআইতে হয়, ভিভোতে হয়, অপ্পোতে হয়। তো যারাই মোবাইল ফোন রিপেয়ারে কাজ করেন বা করছেন, একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন যে সবসময় সতর্ক হতে হবে। শর্টের কাজ কিন্তু হচ্ছে এক চান্সে করে ফেলার কাজ। এটাকে বারবার বিভিন্ন জায়গায় ঘাটতে গেলে সমস্যা বিভিন্ন জায়গায় ছড়ায় যাবে। আর যে ভোল্টেজের ম্যাচিংটা না বুঝেন আপনি, সেক্ষেত্রে সমস্যা বেড়ে যাওয়ার চান্সই সবচেয়ে বেশি। তো আমাদের এই মুহূর্তে প্রসেসিং চলছে 67তম ব্যাচের, যেটি শুরু হবে আমাদের ঈদের পরে আগামী মাসের 15 তারিখ থেকে। যারা মোবাইল ফোন সার্ভিসিং শিখতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।